বাবু আমার তো হঠাৎ দেখতে পাইলি হাত তো মাছ উবিলে হাত জলের উপরে ধোঁয়া উড়েছে। আমি তো লোককে সবগুলোকে না করিনি, হঠাৎ বমি উঠি যখন এই ধোঁয়ার মাহাকুল গোটা হিরা কি অবস্থা। বিলকে কো যাই পারে সার ওষুধ মারতে, ও চাষের ভিতরকে নাই কেন বিলকে লোক ও চাষবাস মাছি বাজি কারুর কোনো ছাড়া নাই, কোনো শব্দ নাই, কি অবস্থা আতঙ্ক করে গোটা ওখান বিল গোটা লোক একবারে নামি পারে দিলে। দেখলাম যে কালকে বিকালে তো বৃষ্টি মেঘলা আছে, এই ভয়ে কেউ যায়নি। আর সকালে স্পটে গিয়ে দেখলাম যে পুরো যেন ভাত হাঁড়ির মতন ফুটছে জলটা, এবং সামনে রুয়োগুলো সব পুড়ে গেছে, প্রচুর। এখন তো ধোঁয়া কম, আগে আরো প্রচুর ধোঁয়া রয়েছে।